হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু দিদিবোনের রান্নাঘর। আজ আমরা ফিরে এসেছি একটা স্পেশাল ও টেস্টি রেসিপি আমের পিঠে নিয়ে। এটি খুব অল্প জিনিস দিয়ে বানিয়ে ফেলা যায়। প্রয়োজনীয় উপকরণগুলি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। সবার প্রথমে একটি বোলে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ আটা, দুটো পেস্ট করে নেওয়া আম, চিনি হাফ কাপের একটু কম, নুন হাফ টেবিল স্পুন ও 1 কাপ ঠান্ডা করে নেওয়া দুধ। তারপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর ব্যাটারটা অনেকটা এরকম দেখতে মনে হবে। এরপর গরম তেলে অল্প অল্প করে ব্যাটার দিয়ে একে একে পিঠেগুলোকে বানিয়ে নেব। দেখতে অনেকটা মালপোয়ার মতোই ও খেতে অসাধারণ টেস্ট। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।